আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত বকুলপুর সিজন 2 এর 15তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা নতুন কিছু দেখতে পারবেন, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার উগান্ডার জায়গাটি বোরহান দখল করার ট্রাই করবে এই পর্বে। অর্থাৎ আব্বাস চেয়ারম্যানকে দেখা যাবে সে ভাত খাবার পর সে বিটিভির আস্তানার দিকে রওনা করবে। তখন আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ বলবে, কই তুমি একা কেন যাচ্ছ? তুমি না খাবার আগে বলেছিলে আমাকে সঙ্গে নিয়ে যাবে। আর এই কথা শুনে আব্বাস চেয়ারম্যান বলবে, না, তোমাকে সাথে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, এটি বাজে দেখাবে। কারণ আমি যেহেতু ওখানে প্রথম যাচ্ছি, সেহেতু কে কেমন এগুলো তো আমি কিছুই জানি না, বিটি ভাই ভালো না মন্দ সেটাও তো আমি জানি না। সুতরাং মহিলা মানুষকে ওখানে নিয়ে যাওয়াটা একটা টাফ ব্যাপার হয়ে যাবে। আর এই কথা শুনে আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ বলবে, আমি কোনোভাবেই তোমাকে ওখানে একা যেতে দিব না। আর এই কথা শুনে আব্বাস চেয়ারম্যান বলবে, তুমি বেশি কথা বলা বন্ধ করো, আমি ওখানে একাই যাব, ওখানে আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। এই বলে আব্বাস চেয়ারম্যান যখন সামনের দিকে আগাবে, তখন বোরহানকে দেখা যাবে বোরহান আব্বাস চেয়ারম্যানের পথ আটকাবে এবং বলবে, দাঁড়ান, আপনাকে যেতে দিব না। আর এই কথা শুনে আব্বাস চেয়ারম্যান বলবে, এটা কেমন কথা? তুই আমার পথ আটকাচ্ছিস কেন? তুই আমার পথ ছাড়, আমার এখনই যেতে হবে। আর এই কথা শুনে বোরহান বলবে, বললাম না এটা কখনোই সম্ভব না, কারণ মা আপনাকে যেতে নিষেধ করছে। আর এই কথা শুনে আব্বাস চেয়ারম্যানও অবাক হয়ে যাবে, কারণ বোরহানের মুখে এই প্রথমবার আব্বাস চেয়ারম্যান মা ডাক শুনলো, এবং এই মা ডাকটি আব্বাস চেয়ারম্যানের ওয়াইফও প্রথমবার বোরহানের মুখে শুনলো। আর এভাবেই বোরহান উগান্ডার জায়গাটি দখল করে নিয়ে যাবে আগামী পর্বে। আর অন্যদিকে মুক্তমণিকে যে কিডন্যাপ করা হয়েছে, এই ব্যাপারটি নিয়ে মুসলিম সরকারকে আসলে কে থানায় জিডি করছে, এই ব্যাপারটি সবারই মাথায় থাকবে। কেউই বুঝতে পারবে না যে আসলে কে থানায় জিডি করছে। এবং তখন উগান্ডা বলবে, এই ব্যাপারটি নিগারের হতে পারে, কারণ নিগার খুব ভালো করেই জানে যে সে যদি থানায় জিডি করে তাহলে ফুয়ারা ফেসে যাবে, আর এজন্যই নিগার থানায় জিডি করেছে। কিন্তু এই ব্যাপারটি দিবা কিছুতেই মানতে চাইবে না। আর অন্যদিকে রুহিকে দেখা যাবে, রুহি এবার তার ফুপুর মন জয় করে তার ফুপুকে বাড়িতে নিয়ে আসবে আগামী পর্বে। আর এগুলি আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। সুতরাং সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।